अखण्डमण्डलाकारं व्यप्तं जेन चराचरं तत्पदं दर्शितं जेन तस्मै श्रीगुरुवे नमः अनाद्यं परमारद्धं शीवशक्तिसरूपिणीम् प्रत्यखं सद्गुरुरूपां चिन्मयीं परमेश्वरीम् शिष्यरिति विहारिणं नमामि श्रीगौरेश्वरीं दामोदरविलासिनीम् भागीशद्याः शूरगणाः शर्वार्था नामुपक्रमे जङ्नत्वा क्रीतकृत्वा शुस्तं नमामि गजाननं बर्हापिराभिरामं मृगमदतिलकं कुण्डलाक्रान्तगण्डं कञ्जाखं कम्बुकण्ठं स्मितशुभगमुखं शादरिर्नस्तबेनुं श्याम शातं त्रिभंगं रविकवशन भूषिंग वैज अंवा वंदे वृंदवनस्तं जुबतशतबृत ब्रह्मगोपालेशम मुखंकम पुंगुं लयते गिरीं जत्पातमह वंदे परमाधव नारायण नमस्कृत् नरंजतम दीवीं सरस्वती व्याशम तो जय मुदी भक्तगन् সনাতন গোস্বামী আমি তাদের শ্রী শ্রীকৃষ্ণলীলাস্তব আস্বাদন করছিলাম আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে শ্রী শ্রীকৃষ্ণ লীলাস্তবকে খুবই দেরিতে আপনাদের কাছে আনয়ন করেছি কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি এবারে আমি পর পর আপনাকে আপনাদের আস্বাদন করাবো যাতে শ্রী শ্রীকৃষ্ণ লীলাস্তবে আর কোনো বিরতি না হয় আমি এর আগে দ্বিচত্বারিংশ নমস্কার মানে বিয়াল্লিশতম নমস্কার অব্দি আস্বাদন করেছি সনাতন পাদ শ্রীমদ্ ভাগবতমের দ্বাদশ স্কন্ধের মধ্যে দশম স্কন্ধকে দশম স্কন্ধের মধ্যে নব্বই অধ্যায় তার প্রথম পঁয়তাল্লিশ অধ্যায় ব্রজলীলা আর পরবর্তী পঁয়তাল্লিশ লীলা মথুরা এবং দ্বারকা লীলা এই প্রথম পঁয়তাল্লিশ অধ্যায়কে পূর্বার্ধ এবং পরবর্তী পঁয়তাল্লিশ অধ্যায়কে উত্তরার্ধ এইভাবে ভাগ করা হয়েছে ব্যাসদেব এইভাবেই ভ্যাক ভাগ করেছেন ভগবান ব্যাস এইভাবেই ভ্যাক ভাগ করেছেন তো সনাতন পাত কী করলেন যে প্রথম যে পঁয়তাল্লিশ অধ্যায় ব্রজলীলাতে বোজলীলাকে উনি আস্বাদন করলেন মনের আনন্দ লাভের জন্য তাতে উনি একশো আট প্রণাম জানিয়েছেন ভগবানকে তার মধ্যে আমি বিয়াল্লিশতম প্রণাম অব্দি আপনাদের কাছে তুলে ধরেছি আজকে তার পরবর্তীকালের আস্বাদন চলুন করা যাক জয়, জয়শ্রীরাম সুবল स्तोकोष्णकबाधव बृषाल तोपा भोजश्री देवप्रस्थयश्वे बड़ूतुपाजुन शखो भद्रसेशुवल्लभ तालिबन क्रीर बलपाति धेनुक তালতালিভিদ রাসভাসুর নাশন গোপবৃন্দান্তবানন্দীন পুণ্য শ্রবণ কীর্তন এ স্থলে নমস্কার অর্থাৎ ত্রিচত্বারিংশ নমস্কার সনাতন পাদ বলছেন হে শ্রীরাম সুবল কৃষ্ণের মহাবান্ধব হে বৃশাল ও বৃষভ অজস্বী ও দেবপ্রস্থের বয়স্য হে বরুণ পথ হে বড়ু বরু থপ ও অর্জুনের সখা ভদ্রসেন ও অংশুর বল্লভ তুমি তাল বনে ক্রীড়া করিতে করিতে বলদেব কর্তৃক ধেনুকাসুর বিনাশ করিয়াছ উত্তঙ্গ তাল সমূহকে ভূমিতলে পাতিত করিয়া রাস ভাসুরকে বিনাশ করিয়াছ গোপ বৃন্দের স্তবে আনন্দ লাভ করিয়াছ তোমার বেনুগীত শ্রবণে শ্রুতিযুগল কৃতার্থ হয় এ স্থলে ত্রিচত্বারিংশ নমস্কার গোপী সৌভাগ্য সম্ভাব্যম गोधूलिच्छुरितालकम् अलकाबद्धशूमनः शिखण्डं रुचिरक्षणं शब्रीरहाशविनय कटख्याखेपसुन्दरं गोपीलोभन् वेषं त्वां वन्दे गोपीरतिप्रदं जयाम्बाकारितो स्नान पुण्डरिकात् कावतंशक मुक्ताहारोलशत्कण्ठ करकङ्कनसुन्दर मञ्जुषिञ्जितमञ्जीर शर्णालङ्करभूषण दिव्यस्रगन्धवास्रभृजन्नुपृतान्न भुक् বিলাসলিত স্মে গর্ভ বকোলম লোকম সুখ প্লঙ্ক সংবিষ্ট রাধা সংলাপ নিবৃত সনাতন পদ লিখছেন গোপীদের মন প্রাণ চৌররূপ সৌভাগ্যদাতা বলিয়া তুমি চিন্তনীয় গোষ্ঠ হইতে গৃহাগমন কালে গধূলি সময়ে তোমার অলোকা রঞ্জিত হয় তোমার ভঙ্গিযুক্ত কেশের পুষ্পরচিত চূড়া বন্ধ থাকে তোমার নয়ন যুগল পরম রুচির সলজ্জ হাস্য সবিনয় নিপাতে পরম সৌন্দর্য প্রকট করিতেছ গোপীগণের লোভনীয় বেশযুক্ত ও সুরতিপ্রদ তোমায় প্রণাম তৎপরে মা যশোদা তোমাকে স্নান করাইলে শ্বেতপদ্ম দ্বারা তোমার অবতংশ অর্থাৎ শিরভূষণ রচিত হইল মুক্তাহারে কণ্ঠদেশ শোভিত হইল করদ্দয় সুন্দর কঙ্কন দৃষ্ট হইল তোমার চরণে মনজ্ঞ ধ্বনি পরায়ণ নুপুর সর্বাঙ্গে স্বর্ণ অলঙ্কার দিব্যমালা বস্ত্রাদি ধারণ করিয়া জননী কর্তৃক উপহৃত অন্নব্যঞ্জন ব্যঞ্জন আদি ভোজন করিয়াছ ভবিষ্যৎ বিলাস চিন্তায় তোমার দৃষ্টি সুন্দর হইয়াছে তাহাতে ঈষৎ হাস্য ও যৌবন আবির্ভাব সূচক গর্বমিশ্রিত হইয়া লীলার সূচনা দিতেছ সখীয় কর্তৃক উপরিত তাম্বুল চামর বিজন পাদসম্বাহন নর্মগোষ্ঠী ও গীতবাদ্যাদি প্রমোদ করিয়া ও পালংকে শয়ন করিয়া কোন প্রিয়তম সখার সহিত রাধা সম্বন্ধীয় প্রেমালাভ করিয়া পরমানন্দ লাভ করিতেছ এস্থলে স্থলে চতুর্চত্বরিংশ নমস্কার যমুনা তট সঞ্চারিণ কালিয় হ্রদ তীরগ নমস্তে হতি সুধা দৃষ্টে বিষাক্ত ব্রজ জীবন অতি গোপাল কুলানৌমিত চেষ্ঠিত জয়সজন রক্ষার্থ নিগিরৈশ্বর্য দর্শক স্থলে পচ্চ পঞ্চচত্বারিংশ নমস্কার তুমি যমুনা তটে ইতস্তত সঞ্চারণ করিতে করিতে কালীয় রদের তীরে গমন করিয়াছ তোমার নয়ন পরমামৃত বর্ষণ করে তুমি বিষাক্ত ব্রজবাসী গণের জীবন দান করিয়াছ তোমাকে নমস্কার গোপালগণ অতিশয় বিস্মিত হইয়া তোমার অনুমান করিয়াছিলেন তুমি নিগুড় ঐশ্বর্য প্রদর্শন করিয়াছ তোমার জয় হোক তোমার জয় হোক এই স্থলে তুঙ্গ হ্রদ বিহারিণ কালী অক্রোধ জনক্রুদ্ধা হি কুবেষ্ঠিত মোহমগ্ন সুহৃদ सुहृद्वर्गं शस्रुगोकुलवीक्षितं महत्पातो शमुद्विघ्न व्रजादिष्टगतिं भजे पदाचिन्नप्तमार्गं तं मृतप्रायोशबन्धवं रामरक्षितनन्दान्दी मुमुर्षव्रजशोचितं नमस्ते शीयदुःखघ्न शर्पक्रीडा कालियाहि फनारङ्गनटकालियमर्दन कालियौ फनमाणिक्यौ रञ्जितौ गीत वद्धादी नर्तित पादम्बुजो विमर्दर्ती नमिता हीन्द्रो मस्तक रक्तोदगारि विभिन्नङ्ग दीनो काल्यसंस्मृत नागपत्नीस्तुतिप्रीत हितार्थचिदण्डक्रीत क्रोधप्रसाद गम्भीर्य महापुण्यैकतस्य हे दी रूपादि सर्पस्त्री प्रार्थदायक सर्वार्थ भक्तार्थ सांग्री रन्नाचितो रग पदां भुज बिमर्तान বিমর্দন মিথা ইন্দ্র মস্তক রক্তি বিভিন্ন দীনকাল সংসৃত এ স্থলে সপ্তচত্বারিংশ নমস্কার এর আগে পদচিহ্ন চিহ্নাপ্ত মার্গন্তং মৃতপ্রায় শবান্ধবম রামরক্ষিত নন্দাদি মমর্ষ ব্রৌজ শোচিতম এত অব্দি ষষ্ঠ চত্বারিংশ এবং তারপরে সপ্ত চত্বারিংশ নমস্কার সম্পূর্ণ সনাতন পাদ লিখছেন তুমি অচ্যুত তুমি অত্যুচ্চ কদম্ব বৃক্ষে আরোহণ করিয়া পরে ঝম্প প্রদানে সেই সর্প হ্রদে বিহার করিয়াছ তাহাতে কালিয়ের জাত হইল এবং ক্রুদ্ধ সর্পগণ তোমাকে বেষ্টন করিল তোমার তোমারই মৃতপ্রায় অবস্থা দর্শনে সখাগণ মূর্ছিত হইয়াছিল মহৎপাতে সম্মক উদ্বিগ্ন হইয়া ব্রজবাসীগণ তখন তোমার চরণ চিহ্নের অনুসরণ করিয়াছিল হে কৃষ্ণ তোমাকে ভজন করি ধ্বজ বজ্রাঙ্কুশ আদি চিহ্ন দ্বারা তাহারা তোমার নিকট উপস্থিত হইয়াছিল বলরামের যুক্তি বলে মুমূর্ষ ব্রজবাসীগণের প্রাণ রক্ষা হইল বটে কিন্তু তাহারা নিরন্তর নিদারণ অনুতাপী করিতে লাগিল এ স্থলে ষষ্ঠ চত্বরিংশ নমস্কার তখন সর্পবন্ধন হইতে নিজেকে মুক্ত করিয়া পিত্রাদি সগণের দুঃখ রাশি নাশ করিয়াছ তুমি সর্পক্রী পটু এবং কালীয় নাগের ফনারূপ রস রঙ্গমঞ্চে নৃত্য করিয়া কালীয় মর্দন হইয়াছ তাহার ফনাসমূহের মানিক্য দ্বারা তোমার শ্রীচরণ কমল রঞ্জিত হইয়াছিল এবং স্বকীয় গরুরা আদি গন্ধর্ব আদি স্বর্গবাসীগণ ও সিদ্ধচারণ আদি কর্তৃক গীতবাস বাদ্য আদি চলিতে থাকিলে তুমি নৃত্য আরম্ভ করিয়াছ শ্রীচরণ কমলের বিশেষ আঘাতে নাগরাজের মস্তকগুলি অতিশয় অবনমিত করিয়াছ বিভিন্ন অঙ্গ হইতে রক্তস্রাব হইতে থাকিলে তখন দিন পীড়িত কালীয় নাগ তোমার সম্মক স্মরণ করিয়াছিল स्थले सप्तचत्ता चत् नमस्कार नागपत्नी सुती प्रीत हिताचिदंडकृत रुद्र प्रसाद गंभीरज महापुण्यकतस्य हे निरूपाधि कृपाकारिन सर्पस्त्री प्रार्थदायक सर्वार्थ त्यागी भक्तार्थ साङ्ग्रीरे नाचितो राग अचिन्तोई महिमान नन न जीव स्वभावसृक नन क्रीरनक क्रीरन सप्रजागो खमोचित नागन, नागस्त्री प्रति प्रतिपति काल्यषित अग्रज्यसृष्ट दुष्टा गहो निग्रह शंखो मुद्रंकता हींद्र मूर्द पितो पूर्वस्तांद्र सुपर्णजो नागोपायन नागोपाएनहृष्टात्मन কালিয়াতি প্রসাদিত যমুনা রদত সংশোধী কালিয় তৎপরে নাগপত্নীগণের শ্রবণে তুমি সন্তুষ্ট হইয়াছ জগতের হিতের জন্য তুমি অপরাধী উচিত দণ্ড দিয়া থাকো তোমার দণ্ড অসতের পাবনাশন হইলেও তুমি কিন্তু উহাকে দণ্ড না করিয়া অনুগ্রহী করিয়াছ তুমি তাহাকে নিজ ক্রীড় উপযোগী করিয়া ব্যবহার করিয়াছ ওই দেহ দ্বারা বেষ্টন শিকার করিয়াছ এবং ওই নাগরাজ ক্রোধে ফনাসমূহ উন্নমিত করিলেও তুমি আনন্দ ভরে তদুপরণিত্য করিয়াছ অহো ওই কালীয় নাক জন্মান্তরে কি মহাপুণ্যই না করিয়াছিল যে তুমি তাহাকে এতাদৃশ কৃপা ভজন করিয়াছ তুমি নিরুপাধি কৃপা কর নাগপত্নীদের প্রার্থনায় প্রতিজীবন চিত্তেও সক্ষম সর্ব অবিলাস ত্যাগী ভক্তগণী যে চরণরেখা প্রার্থনা করেন সেই চরণরেখা দ্বারাই সর্বমস্তক চিহ্নিত করিয়াছ তোমার ঐশ্বর্য মহিমা অনন্ত তুমি নানাবিধ জীব স্বভাব সৃষ্টি করিয়াছ নানা খেলায় পারদর্শী তুমি নিজ সৃষ্ট লোকগণের অপরাধ সহনেও সক্ষম নাগপত্নীগণকে ওপত্নীগণকে পতির প্রাণ ভিক্ষা দিয়াছ তখন কালীয় নাক তোমার স্তপ করিয়াছিল দুরাগ্রহযুক্ত করিয়া তোমাক্ত্রিক আমার এই দুঃস্বভাব সৃষ্ট হইয়াছে কাজেই মায়ামোহিত জীবের নিগ্রহ করা তোমার উচিত নয় তুমি সর্পমস্তকে নিজ পদচিহ্ন স্থাপন করিয়াছ হে কালীয় তুমি আর এই স্থানে থাকিতে পারিবে না ইত্যাদি বলিয়া তুমি তাহাকে রমণক দ্বীপে যাইতে আজ্ঞা করিয়াছ তুমি পূর্বস্থানে নাগরাজকে স্থাপন করিয়া তাহার গরুর হইতে যে ভয় ছিল তাহাও সীয় পদচিহ্ন দ্বারা নাশ করিয়াছ নাক কর্তৃক উপহৃত দিব্যবস্ত্র মণিমাল্লাদি পাইয়া তুমি সন্তুষ্ট হইয়া কালীয়কে মহাপ্রসাদিত করিয়াছ যমুনার রথ সম্মুখ সংশোধন করিয়া উহা হইতে সপরিবার কালীয়কে দূরীকৃত করিয়াছ এ স্থলে অষ্টচত্বারিংশ নমস্কার शबो लश्व कालिय दर्पमर्दनवाहन शोभर्जुक्तीशकागम्म शर्पा वाशो हृदद्धर दिव्यस्रगन्धवस्तड्व दिव्याभरणभूषित महामुनिगणाकिर्ण व्रजो जीवनदर्शन शहासश्रीपलाश्लिष्ट गोपालिङ्गं निवृत প্রসিদপি দাবাগ্নি, সজ নার্তি বিভাবিনা এ স্থলে উনপঞ্চাশ নমস্কার কালিয়ের কালিয়ের রমণক দ্বীপ ত্যাগের কারণ কথা বলিতেছেন রমণক দ্বীপে গরুর সর্পভক্ষণ করিতেন তাহাতে নাক আত্মরক্ষার্থ প্রীতি মাসের পূর্ণিমায় তাতে নাক সকল প্রতি মাসের পূর্ণিমায় একটি করিয়া নাক বলি দিব প্রতিশ্রুতি হয় এই কালীয় বিষ বীর্য মদে উন্মত্ত হইয়া গরুরকে অনাদরপূর্বক বলিত প্রদান করিতই না অধিকন্ত অন্য প্রদত্ত বলিও স্বয়ং ভোজন করিত তাহা শুনিয়া গরুর কালীয়কে মর্দন করিয়াছিলেন সৌভরী মুনির প্রদত্ত সাপে গরুরও আর কালীয় হ্রদে মৎস্য ভোজন করিতে পারিতেন না অগত্যা গরুরের ভয় ভীত কালীয় নাক ওই রদে আশ্রয় গ্রহণ করিয়া তাহাকেও বিষযুক্ত করিয়াছিল হে কৃষ্ণ তুমি ওই হ্রদকে বিষ নির্মুক্ত করিয়াছ দিব্যমালা গন্ধবস্ত্র দিব্য আবরণে ভূষিত হইয়া মহামণি সমূহে ব্যপ্ত দেহ তুমি দর্শন দানে ব্রজবাসী জনের মৃতপ্রায় জীবনকে সঞ্জীভূত করিয়াছ বলদেব ভাষ্য করিতে করিতে তোমাকে আলিঙ্গন করিলেন গোপগণের আলিঙ্গন লাভে তোমার পরমানন্দ হইল তুমি দাবাগ্নি পান করিয়া নিজজনগণের বিনাশ করিয়াছ আমার প্রতি প্রসন্ন হও অর্থাৎ তোমার অদর্শন জনিত বীরহ সদর্শন দানে নির্বাপিত কর স্থলে উনপঞ্চাশ নমস্কার কাকপক্ষধর শ্রীমদ্ নিদাগহে নিদা গহে নয়নাচ্ছাদ্রী রাস লীলানুকারক

জয় শ্রীদমব বাহক বলিত দুর্ধস্ব প্রলম্ব বলবৎসল এ স্থলে নমস্কার তুমি গুমফিত বেনিত্রায ধারণ করিয়া পরম সুন্দর হইয়াছ এবং প্রচন্ড গ্রীষ্মকালেও বসন্তের যাবতীয় শোভা সমৃদ্ধি আবিষ্কার করিয়াছ কখনো নয়ন ক্রীড়া করিয়াছ আবার কখনো সিংহাসনে কুসুমময় গিরিশীলার ধারণ ধারণপূর্বক পাত্রাদি সম্মুখে রাখিয়া তুমি রাস রাসলীলার অনুকরণ করিয়াছ কখনো পশুপক্ষী প্রভৃতির গতিভঙ্গি ইত্যাদির অনুকরণে কখনো দোলা বা হিন্দোলন কখনো বা নৌকা বিলাস আদি করিয়াছ বিবিধ লৌকিক লীলায় নদীতে গিরিতে কুঞ্জে কাননে সরোবর আদিতে বিবিধ বিহার করিয়াছ একদা ক্রিয়া করিতে করিতে ভান্ডির বটে গিয়াছিলে তথায় নিজ শোভায় বা বিলাস আদি সম্পাদনে ভাণ্ডির বনকে ভূষিত করিয়াছ তখন গোপরূপে প্রলম্বাসুর আসিয়াছিল জানিয়া তুমি দুই দুই জনে ক্রীড়ার করি করিবার জন্য প্রবৃত্ত হইয়াছিলে বাহ্য রূপে খেলা করিতে করিতে তুমি পরাজিত হইয়া শ্রীদামকে স্কন্দে বহন করিয়াছ তোমার ইঙ্গিত ক্রমে বলদেব মহাপরাক্রমশালী প্রলম্বাসুরকে নিপাত করিয়াছিলেন বলদেব তোমার প্রতি স্নেহশীল হে কৃষ্ণ তোমার জয় হোক এই স্থলে পঞ্চাশ নমস্কার জয় মঞ্জা টবি দাবাগ্নিভীত গোপাল দুর্মিলন দেশক মুঞ্জাট বগ্নি শমন পীতলন দবানল ভণ্ডীরাপিত গো গোপ যোগাধীশ নমহস্তু তে স্থলে এক পঞ্চন পঞ্চাশ নমস্কার মুঞ্জাটবি দাহ সমনলীলা বর্ণনা করিয়াছ মুঞ্জাটবি দাহ সমনলীলা বর্ণনা করিতেছেন তুমি মঞ্জা টবিতে পতভ্রষ্ট পশুদিগের আরতি নাশ করিয়াছ দাবাক নিদর্শনে ভীত গোপগণকে নয়ন নিবিলন করিত উপদেশ দিয়াছ তুমি প্রজ্বলিত অগ্নি পান করিয়া মুঞ্জাটবির টবির অগ্নি নির্বাপন করিয়াছ বিষজলা পয়াদ ব্যাল রাক্ষসাত হুম। সেই সেইক্ষণে আবার গোপ গোগণকে ও গোপগণকে ভাণ্ডির বনে আনয়ন করিয়াছ তুমি দুর্বীর তর্ক ঐশ্বর্যশালী বলিয়াই ওই প্রচণ্ড অগ্নিকেও সুকমল মুখ কমলে পান পান করিয়াছ বরসমারুত বৈদ্যতা অনলাত এই সেই লীলা ভাগবতের গোপীরাও কীর্তন করেছিলেন স্থলে নমস্কার ভ্রীষিতারণ্যা বৃষ্টিকাল বিনোদাকৃত গুহা বনস্পতি ক্রৌর সেবিন মূল ফলাশন পাদৃোবর্ষা হর্ষিত ব্রজ শল্লাসী সম্মানম স্তুতে হে শরণিনিমল বৌমচারী কা্রসীদ মে শরশন্দ্রৌ লচক্র কৃত গোপী মহাশ্মর বর্ষাকালের শোভা সমৃদ্ধিতে তোমার বনরাজ ভূষিত হইল তুমি বৃষ্টির সময় বিবিধ বিলাস করিয়াছ কখনো গুহার মধ্যে কখনো বা বনস্পতির ক্রোড়দেশে প্রবিষ্ট হইয়া ফল মূলাদি ভোজন করিয়াছ পাষাণের উপরে দধীয় অন্নাদি রাখিয়া ভোজন করিয়াছ এই বর্ষাকালে ব্রজমণ্ডলের জীববৃন্দকে তুমি আনন্দ দান করিয়াছ হরির তৃণ তৃণ ভোজনকারী বৃষগণ ও বর্ষার সৌন্দর্য দর্শন করিয়া তুমি ইহাদিগকে সম্মানিত করিয়াছ শরৎকালীন মেঘ নির্মুক্ত নীলাকাশের ন্যায় তোমার অঙ্গকান্তি পরম সুন্দর শরৎকালীয় চন্দ্রের তুল্য তোমার বদন কমল পরম সুন্দর তুমি গোপীগণে মহাকাম সংক্রামিত করিয়াছ তোমাকে নমস্কার আমার প্রতি প্রসন্ন হ এই স্থলে দ্বিপঞ্চাশ নমস্কার শরদ্ হর মধুর শরৎপুষ্প বিভূষণ কর্ণিকারাবতং নটো ধরম ভজে भिन्नस्तवदनां भोज लोचन लोचनप्रान्तो नर्तक बिम्बाधरार्पितोर्दार बेनो जयो शुगायन नमो वक्रावलोकाय त्रिभङ्गो ललिताय ते वेणुमोहितविश्वाय गोपीकोदोगीतकीर्ति তা চাকসুসাফল্লাসাম্পাদি শ্ীমাদ বাক্তরাব্য বিিক্সানা নানা মালা তোমার শরৎকালীন বিহার মধুর হইতে সুমধুর শারদীয় কুসুম সম্ভারে শ্রী অঙ্গের বিভূষণ প্রস্তুত হইয়াছে কর্ণিকার কুসুমে তোমার কর্ণভূষা হইয়াছে হে নটবর বেশ তোমাকে ভজন করি তোমার বদনে যেন একটি কমল বিন্যস্ত রইয়াছে তুমি নয়ন কমলের না নাচাইতেছ তোমার বিম্বাধরে প্রাণ মাতানো মোহন বেনু অর্পিত হইয়াছে হে সুগায়ক তোমার জয় হোক তোমার দৃষ্টি বক্ত্র মূর্তি ত্রিভঙ্গ ললিত তোমার গীতে বিশ্বমুগ্ধ গোপীগণ তোমার অদ্ভুত যশো কীর্তি সকল উচ্চকণ্ঠে গান করেন तो मके नमस्कार चक्षुषाफल्यसंपादी नाना वीक्षण नालाशदेश गोपाल शोभन अतिपुण्यान वेणु बदो वेणु पियो मनाधरामृत बृन्दावनातिकीर्तिश्रीपदोपदाब्जलक्षण अपूर्वमुरलीगीतनाद नर्तितो बर्हिन् सखत्कीर्णो शङ्कुन्तौघ शर्वप्राणीमनोहर विश्वात त्रिनग्राश मृगीकुलो विलोभित सुशीलरूप सङ्गीत देवी गणो विमोहन गारो रोदित गोवृन्द प्रमत्कर्णितौ तर्णक निव्यापारी कृताशेष मुनितुल्यो विहङ्गम गीतस्तब्धसरित्पूर पुलिन्दिप्रेम कृतघासौ लग्नपादाब्जकुङ्कुम हरिष्येवक वर्जत्वसम्पद गोवर्धनार्चित ಪ್ರೇಮ ಪರಮಾನಂದ ಚಿತ್ರಾಯಿತ ಚರಾಚರ ರಾಗ್ಲವಿತಸ್ಥ ಗೀತಾನಮಿತ ಗೋಪಾಲಿಲಸದ್ವೇಷ ಗೋಪೀ ಮಾರ ವಿಮರ್ಧನ ಅಶೇಷಂಗಮಸ್ಥಾನ ಸ್ವಾವ ಪರಿವರ್ತಕ ಆಧ್ರಿಕ್ತ ಶಿಲಾ ಕಷ್ಟ ನಿಜಿರ್ಬೋರ್ಜೀವ ಬವನಃ তোমার পরম মোহন বদন কমলের দর্শনে চক্ষুর সাফল্য হয় নানাবিধ মালায় তোমার বেশ চমৎকার হইয়াছে তুমি গোপাল গোষ্ঠীর বিভূষণ হইয়াছ অতি পুণ্যাবন বেনু সর্বদাই তোমার পান করে তোমার চিহ্ন বৃন্দাবনের মহাযশ ও শোভা সমৃদ্ধি প্রদায়ক মুরলীর অপূর্ব গীত নাদে ময়ূরগণ নৃত্য করে পক্ষীগণ শাখাসমূহে চিত্রার্পিত বধ অন্য ব্যাপার শূন্য হইয়া ওই গীত শ্রবণ করে কাজেই তুমি সকল প্রাণীর মনোহরণ করিতেছ মৃগিগণ মুখে নীত তো গ্রাস পর্যন্ত ভুলিয়া তোমার দিকে প্রণয়াবলোকনে চাইয়া থাকে বনিতাগণের আনন্দদায়ক তোমার সুচারু স্বভাবের সৌন্দর্য মাধুর্য আদিতে ও গীতে দেবগণ মোহিত হইয়া স্খলিত নিবিবন হইয়া থাকেন গোগণ নির্ভয় রোদন করে আর বৎসগণ ও প্রেম উৎকণ্ঠা ভরে ঊর্ধ্বকর্ণ হইয়া থাকে সমস্ত পক্ষীগণ বিষয়ান্তর শূন্য হইয়া নিমিলিত নয়ন ও নীরব হইয়া মুনি ধর্মপ্রাপ্ত হয় তোমার বেনুনাদে নদীর প্রবাহ স্তব্ধ হয় তোমাকে আতপ তাপ হইতে রক্ষা করিবার জন্য মেঘি তোমার ছত্র হয় কুমকুম ঘাসের ওপর ন্যাস্ত হইয়াছে দেখিয়া পুলিন্দিগণ তাহা সংগ্রহপূর্বক শিও আনন ও কুচোদ্দ্বয়ে লেপন করে পানীয় সুঘাস ও কন্দর ফলমৌলাদের আদি হরি শ্রেষ্ঠের সম্পদ দ্বারা গোবর্ধন গিরি তোমার অর্চনা করে তোমার নিজ প্রেমের পরমানন্দ দ্বারা তুমি স্থাবর জঙ্গম বস্তু মাত্রকেই চিত্রার্পিতবধ করিয়াছ তোমার প্রেমাতিশয্যে শাকাহীন বৃক্ষ পল্লবিত হয় তোমার বেণু শব্দে বৃক্ষগণকে প্রণাম করিবার জন্য মনে হয় আন আনমিত করে বেত্রবংশী ও ডৌরি গুঞ্জাহার ইত্যাদি গোপ বেশে তুমি সজ্জিত আছো তুমি গোপীগণের কামসাগর উদ্বেলিত করিয়াছ নিখিল স্তাবর জঙ্গমের স্বভাবেরও বেশ পরিবর্তন করিয়াছ শিলাকাষ্ঠকেও আদ্র করিয়াছ অতএব তুমি আমাদিগকে স্বলীলা স্মরণ করাইয়া পালন করো এই স্থলে পঞ্চাং পঞ্চাশ নমস্কার ভক্তগণ শ্রী শ্রীকৃষ্ণ লীলাস্তব করছিলাম আজকে চতুর্পঞ্চাশ নমস্কার অর্থাৎ চুয়ান্নতম নমস্কার অব্দি আস্বাদন করলাম এর পরবর্তী দিনে এর পর থেকে আস্বাদন করব আপনারা বারবার শ্রবণ করবেন আমি শ্রী শ্রীকৃষ্ণ লীলাস্তব কিন্তু প্লেলিস্টে রাখছি আপনারা প্রথম থেকে শেষ অব্দি যাতে পরপর শুনতে পারেন তার বন্দোবস্ত এই সেবা আমি করেছি আপনারা মন দিয়ে শ্রবণ করুন মনন করুন কীর্তন করুন কারণ সনাতন পাদের এই শ্রী শ্রীকৃষ্ণ লীলাস্তব আস্বাদনের মাধ্যম দিয়ে প্রেমা প্রেমানন্দ লাভ হয়েছে অনেকের অনেকের হয়েছে প্রেম লাভ অনেকের অনেক অনুভূতি হয়েছে তাই ধীরে ধীরে আস্বাদন করাচ্ছি আজ এটুকুই আপনারা সব ভালো থাকবেন জয় জয় পরম পূজ্য বড় বাবাজি মহারাজ জয় জয় নামাচার্য বাবাজি মহারাজ জয় সখীমা জয় আমার সদ্গুরুদেব জয় নিতায় গৌড় হরিবোল জয় বন্ধু সুন্দর